সানুপিয়া। তো আজকে দেখতে পাচ্ছ অনেকটা এক্সাইটেড আমি। তো এক্সাইটেড হওয়ার কারণ আছে একটা, এই দেখো তোমাদের দিদি অলরেডি একটা সেট আপ তৈরি করে রেখে দিয়ে গেছে প্র্যাঙ্ক করবে, এই সরি প্র্যাঙ্ক বলে বলে না, প্র্যাঙ্ক গেছে আর সবসময় মুখে। তো ও আজকে একটা গেমিং ভিডিও করতে হয়েছে, ঠিক আছে। তো এর আগে তোমরা বেলুনের গেম দেখেছো, তো আজকে আমাকে বললো চলো একটা গেমিং ভিডিও ছাড়া হবে। ঠিক আছে চলো। তো ওর গেমিং ভিডিওর মধ্যে আমি একটা সবসময় একটা বদ বুদ্ধি মাথায় ঘোরাফেরা করে আমার। তো চলো ওর গেমিং ভিডিওর মধ্যে একটা প্র্যাঙ্ক করে দিই আমি, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, হাসতে থাকো। ও গেমিং ভিডিও তো হবেই, তার মধ্যে প্র্যাঙ্কও হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ও এখন গেছে যেটা নিয়ে গেম করে সেটা নিয়ে আসতে গিয়ে জোগাড় করতে গেছে, তার মধ্যে সেট আপ করে রেডি করে রেখে গেছে। তো আসুক, ততক্ষণ ওয়েট করি আর দেখো আর হাসো, মজা করো খুব। চলো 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 ওয়েট করে। A few moments later. কি আনতে গেছিলে? এই যে গাজর দিয়ে, হ্যাঁ নালে এই তোমার কি গেমিং আইডিয়া? নিম পাতা না না, এইসব গেম খেলবো না, এসব গেম খেলবো না। নিম পাতা কি হবে? নিম পাতার গেম হচ্ছে যে 1 মিনিটের মধ্যে একটা করে, মানে 1 মিনিটের মধ্যে কে কটা নিম পাতা খেতে পারে, ঠিক আছে? 1 মিনিটের মধ্যে একসঙ্গে সব না, একটা করে কটা খেতে পারবে সেটা হচ্ছে 1 মিনিটের মধ্যে কে কটা নিম পাতা খেতে পারে চিবিয়ে? 1 মিনিট আমি খেতে পারবো না, আমার ও তিতো আমার একদম পছন্দ, আমি খেতে পারবো না। তাহলে গেমটাতে তাহলে কি হবে? তুমি ভালো জিনিস খেতে কি পারবে? আছে? গিফট কি আছে? আগে তো খাও, গিফট এখন রেডি করে নি, খাবে তারপরে নিশ্চয়ই টাকা মাকে কিছু হবে। এখন আগে গেমটা জিতি তারপরে তো সবকিছু রেডি তো। সব রেডি, তুমি দেখে না একবার সেটআপটা ঠিক আছে কি? হ্যাঁ, তোমার তো আর সবকিছু তো প্রবলেম, নিজে সেটআপ করবে, নিজে আবার এটা হয়নি, তুমি ঠিক আচ্ছা করতে পারোনি। গিফটটা কি দেওয়া যায়? মানে যে জিতবেটা কি দেওয়া যায়? তুমি বলো কি দেবে? গেমের আইডিয়া তো আমি গেমের আইডিয়া তোমার, যখন গিফটটা তুমি ডিসাইড করো কি করবে না করবে। টাকা, আমার খেলার দ্বারা আমি খেলবো গেমটা। আরে টাকা তো আমার কাছে নেই, নিম পাতা খেলে আর কি। আচ্ছা, যে জিতবে তাকে একটা কি দেওয়া যায়? আচ্ছা, সে 100 টাকা গিফট তার। 100 টাকা মোটে? আচ্ছা, আমার কাছে টাকা নেই, আমার কাছে যেমন 100 টাকা আছে, যে জিতবে মোটামুটি আপাতত 100 টাকাতে বিরিয়ানিটা খেতে পারে। নাও মোটে 100 টাকা নাও, গরিবের গেম খেলি। চলো রেডি করি, চলো আজকে ব্যাটেলফিল্ড হতে চলেছে, তো জিতবো আমি বন্ধুরা। নাও স্টার্ট করো, ক্যামেরাটা স্টার্ট করো আগে। 1 2 3 স্টার্ট করবো তো, ঠিক আছে? নাও 1 2 3 স্টার্ট। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কি হলো? না না, ইন্ট্রো দিচ্ছিল তো, দাও দাও। পারতি রে? না না, ভিডিওতে চলে যাবে। ভিডিওটা অন করেছি, কি করছো? ঠিক আছে, আর কেটে কেটে আরেকবার কেটে করো। তুমি ওরকম বাদ দিলে, ওরকম বলছো কেন? তুমি তুমি তো বললে তুমি রেডি, তাহলে তুমি আবার নাকামো করে তাহলে আবার এসে গেলে কি করবো? মুখের ধারে এসে গেলে আমি আটকে রাখতে পারি নাকি? চাটা একেবারে না, আমার ফির দিয়ে স্টার্ট করো ফির। 1 2 3 স্টার্ট। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্রিয়াঙ্কাস ব্লগস। কি হচ্ছে নাকি? কি হচ্ছে? হ্যাঁ, গ্যাস হয়ে গেছে পেটে। কি হচ্ছে তোমার? পেটটা কেমন ব্যথা ব্যথা করছিল, যে একটু উঁচু করলাম ফস করে বেরিয়ে গেল। তুমি তো তাহলে তুমি ভিডিও করার আগে তো এগুলো সেরে আসতে পারতে। আরে ইয়ার বসেছি চেপে, এখন যদি নিম্নচাপ দেয় আমি কি করবো? এতক্ষণ কি করছিলে তাহলে? আর জানি না, বসার পর আমার যেন বেশি পেটটা ব্যথা ব্যথা করছে, আর এখন উঁচু করলে বেরিয়ে যাচ্ছে ফস। এবার এটা কিন্তু ঠিক হচ্ছে না। ঠিক আছে ঠিক আছে, এতক্ষণ তুমি সন্ধ্যা থেকে এতক্ষণ বসেছিলে, তোমার এতক্ষণ এত প্রবলেম হয়নি, যে আমি ভিডিওটা চালু করলাম অমনি তোমার শুরু হলো। মোটিভেশন মোটিভেশন আর হবে না। বি সিরিয়াস, ঠিক আছে, বলে দিলাম। নাও চলো 1 2 3 স্টার্ট। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্রিয়াঙ্কাস ব্লগস। তো আজকে আমরা একটা গেমিং চ্যালেঞ্জ নিয়ে এসেছি, তো আমি আর আমার হাজবেন্ড। তো আজকের চ্যালেঞ্জটা হচ্ছে এই যে নিম পাতা, ঠিক আছে? তো নিম পাতা 1 মিনিটের কি শুরু করেছো নাকি তুমি এগুলো? এত
কি গ্যাস হচ্ছে। কি খেয়েছো আজকে? ওগুলো খেয়েছো না আজকে? ওর জন্য ফুলকপি না তুমি কি চাইছো? তুমি কি চাইছো? ভিডিওটা করবে না? তোমারই তো দোষ। ফুলকপি ভাজা, মূলোর চচ্চড়ি, আমার কি দোষ বলো? আমি তাই পুরো ক্লিয়ার করে তারপর করবে না কি বলো? এতক্ষণ ক্লিয়ার করে কেন? এখন কতক্ষণ ভিডিওটা করো, ছাড়ো কখন? বসার পরে বেশি হচ্ছে, বসার পরে একটু বেশি। তুমি তো জানো যে তোমার যখন কি বসার পর বেশি, তাই তুমি শুয়েছিলে কেন সন্ধ্যা থেকে? আমি কি জানি যে বসলে এগুলো বেশি হবে, চাপটা উপর দিকে নিচের দিকে নামবে। শুয়েছিলাম তাই আমার এত পাইনি। দেখো আমি তোমাকে বলেছি করছে আমার। জল খাওনি কেন? জল দাও দেখি একটু। তোমার গেমিং ভিডিওটাও দেখে যাচ্ছে। এতক্ষণ ধরে সন্ধ্যা থেকে শুয়ে শুয়ে থেকে এখন হচ্ছে বসে বসে তো পাপ মাছ আর জাটা ভাই ভিডিও করার টাইমে আমি বলেছি যে আমাকে একদম বিরক্ত করে না, বিশ সিরিয়াস একদম একটা টাইম পেরিয়ে যাচ্ছে। না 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 এবার নেবে না। এই কিন্তু লাস্ট বার বলছি আমি, পরে তুমি যদি পার কে করেছো না কিন্তু বলেছিলাম খারাপ অবস্থা হয়ে যাবে বললাম। বিশ সিরিয়াস ভিডিওতে কিন্তু আমাকে ছাড়তেই হবে আজকে। আর হবে না তো? না হবে না, না বিশ সিরিয়াস আমি একদম। না বলে দেখবে তুমি কি করবো আমি। না মুখে একটু হাসি টানতে দাও। খেয়েছে মোড়া গরু বোঝা গেছে না। 1 2 3 স্টার্ট বলো। তো হ্যালো বন্ধুরা, প্রিয়াঙ্কাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা একটা নতুন গেমিং ভিডিও নিয়ে চলে এসেছি, যেই গেমটা আজকে আমি আর তোমাদের প্রিয়াঙ্কা দিদি খেলতে চলেছে। তো সেই গেমটা কি হতে চলেছে তোমরা খুব এক্সাইটেড নিশ্চয় শোনার জন্য। তো সেই গেমটা হতে হচ্ছে নিম পাতার গেম, হাততালি। তো নিম পাতার গেম হতে হচ্ছে যে কে কত টাইমের মধ্যে কটা নিম পাতা চিবিয়ে চিবিয়ে খেতে পারে। চলো গেমটা আমরা শুরু করি। চল হাততালি না প্রিয়াঙ্কা শুরু করবে। তো বন্ধুরা, তো প্রিয়াঙ্কা দিয়েই শুরু করা যাক প্রথমে গেমটা। আমি আগে করবো, তুমি আগে করো। তো চলো। আচ্ছা 1 মিনিট টাইমটা কি করে বুঝবো? তো প্রিয়াঙ্কা 10 গুনবে, তার মধ্যে আমাকে গাল হাঁ করে দেখাতে হবে। ঠিক আছে, এটাই বেস্ট আইডিয়া। 1 2 3 আরে বন্ধু তো মানে ডক্টর মানে এর আমাদের সঙ্গে ওষুধ করে এসে বসে আছে। ভিডিওটা কাপ করো, ভিডিওটা কাপ করো। কি অবস্থা মাইরি, একটা ভিডিও করতে বসেছি তার কি ঝামেলা। প্রিয়াঙ্কা কোমরে লেগে গেছে আমার। ভিডিও করতে বসেছি তার ছাপিয়ে ভিডিও প্রিয়াঙ্কা তুমি অত লাথি মারলে কেন বলো? কোমরটা তোমার বেঁকে গেল। তুমি পাল মারছো না তোমার জানলা বন্ধ করো। পাবলের মধ্যে বেরিয়ে যা। ও বাবা রে, কোমরটা তুমি অত লাগিয়ে কোমরটা সোজা হচ্ছে না আমার। কোমর সোজা হচ্ছে না? এতক্ষণ ধরে বসে বসে পা দিয়ে দাও, তোমার শান্তি লাগে। আমার কোমর বেঁকে গেছে। আরে তুমি লাথি মেরে ফেলে কি লেগে যাবে জয়েন্টে আমার। এমনি বসে বসে আমার কোমর বেঁকে গেছে। এটা শো, তুমি শো দেখছি। তুমি শো দেখছি আমি। শো আরে না গো সিরিয়াস, ইয়ার কি আমার কোমর খুঁজে লেগে আচ্ছা গেছে। শো আমি দেখছি তোমার কি করে কোমর ঠিক করতে আমি দেখছি। শো ঘরে তোমাদের গন্ধ ছয়। শো শো কোমর সোজা হচ্ছে না। আরে পারকেও না। ঠিক করতে হবে। বাইরে যা। অসভ্য কোথাকার একটা, অসভ্য একটা। এই জন্য তোমার সঙ্গে কোনো প্র্যাঙ্ক করতে চাই না, জানো তো? আমি জানি কিছু না কিছু একটা হবেই, কোথাও না কোথাও আমার লাগবেই লাগবে। কি প্র্যাঙ্ক করছিলাম আমার সাথে? আমার সাথে প্র্যাঙ্ক করছিলেন না? এখন আরে চোখে লেগেছে না, ইয়ার কি না কোমর, হচ্ছে চোখে বালিশটা গিয়ে লেগেছে। সারা জিনিসে গন্ধ গন্ধ হয়ে কি যে খেয়েছে, মানে পচা গরু পচা যে গ্যাস হয় সেই গন্ধ।
বন্ধুরা এই জন্যই প্র্যাঙ্ক করি না, ওর সঙ্গে কিছু না কিছু অ্যাক্সিডেন্টলি আমাকে করবেই মোটামুটিও, ঠিক আছে। তো তো আজকে গেমিং তো আজকে গেমিং ভিডিওর মধ্যে ক্যামেরা লাগিয়ে তো প্র্যাঙ্ক করে দিলাম। গেমিং ভিডিও নিম পাতা খাওয়ার গেমিং ভিডিও করতে যাচ্ছিলাম আমার সঙ্গে। তো তো বন্ধুরা প্রিয়াঙ্কার এখন অবস্থা দেখো, গন্ধের জন্য কি অবস্থা করে আছে, সারাক্ষণ নাক চেপে ধরে রেখে দিয়েছে। তো এই যে দেখতে হচ্ছে সেট আপ পুরো রেডি করেছিল এই যে গেমিং ভিডিও করার জন্য। এই যে ভিডিও চালু আছে এখন, না ভিডিও আমি অফ করেছি। তো যাই হোক এই যে গেমিং তোমরা এই যে দেখো ভালো করে গেমিং ভিডিও চালু করেছিল, ঠিক আছে। আমি তো একটা চ্যালেঞ্জ ভিডিও করছিলাম, তোমার কি এটা উচিত হয়েছে যে একটা ভিডিও করছি তো আমি তুমি প্র্যাঙ্কটা করে দিলে? তো প্র্যাঙ্ক তো এরকমই হয় না, প্র্যাঙ্ক এখনো গন্ধ। তো অ্যাকচুয়ালি গন্ধটা তোমরা কেউ আমাকে খারাপ ভেবো না, আমি অতটাই নোংরা নই, ঠিক আছে। গন্ধ হওয়ার জন্য আমি গাঁদাল পাতা নিয়ে এসেছিলাম, ঠিক আছে, যেটা কিন্তু খুব বিচ্ছিরি গন্ধ হয়। তো সেটা হচ্ছে এই যে আমার পকেটে ছিল, পকেটে আমি রেখে দিয়েছিলাম, ঠিক আছে। পকেটের মধ্যে রেখে যত নড়াচড়া করি তত বিচ্ছিরি গন্ধ বেরিয়েছে, এই যে, ঠিক আছে। গাঁদাল পাতাটা আমি ডলে পকেটের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। मारो मुझे मारो मारो मुझे मारो मारो। তো এই হাতটা মোটামুটি যে গন্ধ পাবে, ঠিক আছে, হাতে মোটামুটি যে পাতাটা যা থাকবে তার গা থেকেই পুরো গন্ধ বেরোবে। তো আমি যত নড়াচড়া করি তত গন্ধ বিচ্ছিরি বেরিয়েছে। তো তো এটাই হচ্ছে গন্ধ হওয়ার কারণ। সারা ঘর এখন গন্ধ হয়ে গেছে, স্প্রে করতে হয় ভালো করে রুমের মধ্যে। তো যাই হোক তোমাদের কি বলবেন, যা তাও ভিডিওটা 12টা বাজিয়ে দিলে, মানে আজকে আমি ভিডিওটা ছাড়তে পারবো না, ঠিক আছে। ভিডিওটা তো পুরো গেল 12টা বাজে, তুমি মাতিস আসি। যাই হোক প্র্যাঙ্ক ভিডিও করতে গেলে মার খেতেই হয়। তো বালিশটা আমার খুব জোর চোখে লেগেছে, এই জন্য প্র্যাঙ্ক করতে আমার খুব ভয় লাগে। সত্যি সবসময় প্র্যাঙ্ক করতে আমার ভয় লাগে, কখন কী হয়ে যায় কি জানি না। তো চলো ভিডিওটা দেখো আর খুব মজা করো, খুব হাসো। আর চ্যানেলটা নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করো, অনেক সাবস্ক্রাইব করো। তো গাঁদাল পাতার গন্ধ এখন সারা ঘর বিচ্ছিরি গন্ধ হয়ে গেছে। তো চলো টাটা, গুড নাইট। আর প্লিজ সাবস্ক্রাইব, নিউ চ্যানেল আমাদের, প্লিজ সাবস্ক্রাইব করো।